আমারে মারাস কত পরে সাহস তোর আজকে দিমো কিন্তু একদম চিনস না আমারে। আমিও কুকু দিমো কিন্তু একটা খামছি হাত পা একদম আমি নিয়ে আসছি কিন্তু হাত পায়ে কিন্তু নখ কাটা নাই দিমো একদম মুখ বরাবর ছাপ্পা হয়ে যাবো মুখে দেখিস পরে কানতে কানতে ঘুরবি এদের তিন মেয়ে মেয়ে করে যে আমার বুড়া মুখে কি ছাপ্পা বসাই দিছে তোর দেখিস একদম হাতে মেহেদির চাইলে একদম আমার হাতের একদম কলাকার্য করে দেবো দেখিস তখন বুঝবি মজা আমার লগে ফেজলামি করস তাই না তারপরে তারপরে মুভি এতক্ষণ কার্জন